আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি নোরিয়াম 10। এটি বাজারজাতকরণ করেছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি হচ্ছে ফ্লুনারেজিন গ্রুপের একটি ওষুধ। এটি বিশেষ করে যাদের মাথা ঘুরায়, মাথা ধরা, মাথা ঝিমঝিম করে, সব সময় মাথা অশান্তি করে, এরকম যদি কারো সমস্যা থাকে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী